দোস্ত কি করস? সামনে তো এক্সাম, কিছু পড়তে ভাল লাগতেছে না। শুয়েছি দোস্ত। আরে এক্সাম নিয়ে প্যারা নিস না, আগের দিন রাত্রে পড়লেই হয়ে যাবে সব। আর এই বয়সে কি পড়তে ভাল লাগে নাকি? সত্যি করে বল, তুই আবার পড়তেছিস না তো? আরে না, শুয়ে শুয়ে ফোন স্ক্রল করতেছি। দোস্ত আমি এই মাত্রই বসছি আর তুই আসছিস।